দাদি এই দেখো আমার আইসক্রিম। খা খা, আমি দেখছি, আমি অন্ধ না। হে হে আমার আইসক্রিম মা। দাদি তোমার আইসক্রিমটা আমাকে দিবা? হাট, আমার আইসক্রিম তোর দিমু কিলগে, যা হিন্দিয়া। বাবা তোমার আইসক্রিমটা আমাকে দিবা? আমি দাদির কাছে চাইছিলাম, দেয় নাই। না, আমি তোমার আইসক্রিম দিতে পারবো না, যাও এখান থেকে। কেউ আমাকে ভালোবাসে না।